করোনা ভাইরাস ছড়িয়ে পড়া রোধে ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র এবং মর্যাদাপূর্ণ স্থান কাবা শরীফে জনসমাগম নিষিদ্ধ করেছে সৌদি আরব। প্রতিদিন অসংখ্য মানুষ যে ঘরটিতে তাওয়াফ করত সেখানে এখন শুনশান নীরবতা। দু একজন পরিচ্ছন্নতা কর্মী ছাড়া পুরো ফাঁকা মসজিদুল হারাম। এমন অবস্থায় কাবাঘরের উপর দিয়ে এক ঝাঁক পাখির চক্রাকারে উড়ার ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায় রাতের আকাশে উড়ন্ত পাখিগুলোর শরীরে আলো পড়ে ঝকঝক করছে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমগুলোতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ইসলামের বিধান অনুযায়ী কাবাঘরকে কেন্দ্র করে হাজিদের 7 বার তাওয়াফ করা বাধ্যতামূলক। করোনার কারণে যেহেতু এখন কাবাঘরে তাওয়াফ অনেক কমে গেছে, তাই পাখিগুলো সেই কাজটি করছে বলে অনেকে সামাজিক মাধ্যমে মত দিয়েছেন। তাদের মতে এই ঘটনাটি অলৌকিক। তবে হজ এবং উমরা পালনের জন্য মক্কায় ভ্রমণ করে আসাদের অনেকেই জানিয়েছেন কাবাঘর তথা মসজিদুল হারামের উপর দিয়ে পাখির ঝাঁক উড়তে